আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে বেড়াতে গিয়েছিলাম অ্যাবসফোর্ডের ম্যাকডোনাল্ড পার্কে। অপূর্ব সুন্দর একটা জায়গা এবং মন ভালো করে দেওয়া একটা জায়গা। চলো তাহলে আমার সাথে সাথে তোমাদেরও দেখা হয়ে যাক। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। এসেই খুব ভালো লেগে গেল। দেখলাম কিছু মানুষ ফিশিংয়ে এসেছে, কিছু মানুষ হাঁটার জন্য এসেছে। ওই যে মাউন্টেনটা দেখছো, ওটা হচ্ছে সুমাস মাউন্টেন। এটা একটা উপত্যকা জুড়ে। আর যে অ্যাবসফোর্ড সিটি, এটা খুব ছোটোখাটো মফস্বলের মতো। এখানে প্রকৃতির কোনো শেষ নেই। আমার কাছে দেখে মনে হলো ঠিক বাংলাদেশের চট্টগ্রামের সেই কাপ্তাই, ফয়েজ লেক এরকম। খুবই ভালো লাগা একটা পরিবেশ। আর হাঁটার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা। আমি এখানে প্রায় ৯,০০০ স্টেপ করেছি আজকে। খুবই নিরাপদ। এই যে হাঁসগুলি দেখছো ভেসে বেড়াচ্ছে, এটা এসেছি আমি আরেকটা জায়গায়, সেটা হচ্ছে ডিয়ার লেক। এখানেও আমি হাঁটতে এসেছিলাম। আর আসলে সুন্দর সুন্দর ভিউগুলি দেখলে ভিডিওর লোভ থামানো যায় না। হাঁসগুলি বাংলাদেশে ছোট থেকে দেখে বড় হওয়া, তখন এতটা অবাক হয়ে মনে হয় দেখতাম না, যতটা অবাক হয়ে এখানে দেখি। আর ছোটোবেলায় মনে হয় মানুষের চঞ্চলতাটা বেশি থাকে, গভীরভাবে কোনো কিছু দেখার মতো মন তখন তৈরি হয় না।
যেটা এখন মনে হয় যে না, এখন মনের মধ্যে স্থিরতা এসেছে, সব কিছুকে মনে হয় অবলোকন করা বা ভিতর থেকে অনুভব করার বয়সটা মনে হয় এখনই। তাই প্রকৃতির যত কাছে যাই তত মনে হয় সৃষ্টিকর্তার সৃষ্টিকে উপভোগ করি। আর হাঁটলে যেমন মন ভালো হয়, শরীরের সুস্থতা আসে, তেমনি সুন্দর সুন্দর জিনিসগুলি দেখলে কিন্তু মনেরও সুস্থতা আসে। ভবিষ্যতে কিন্তু অনিশ্চিত, অপেক্ষা করো না। যখন যেটা ভালো লাগে, যেটা কারো কোনো ক্ষতি করে না, সুস্থভাবে উপভোগ করতে পারো, সেটাকে তখন উপভোগ করো। আর প্রকৃতির কাছে থেকেও নিজের স্বাস্থ্যের পরিচর্যা করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি শারমিন বিদায় নিচ্ছি। আবার হয়তো হাজির হব নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আপাতত আল্লাহ হাফেজ।